কবি তার কবিতায় তিলোত্তমা নাটোরকে বুকে ধারণ করেছিলেন। আমরা এসেছি খোলাবাড়ি গ্রামে। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে। অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে, সেখানে ছিলাম আমি। আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন। আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারায়েছে দিশা, সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভেতর, তেমনি দেখেছি তারে অন্ধকারে। বলেছে সে, এতদিন কোথায় ছিলেন? পাখির নীরের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন। কবি তার কবিতায় যা প্রকাশ করেছিলেন, ঠিক সৌন্দর্যের পাদপীঠ হয়ে নাটোর স্বমহিমায় দাঁড়িয়ে আছে আপন উজ্জ্বলতা নিয়ে। নাটোরের কোনায় কোনায় পরতে পরতে সৌন্দর্য আর মহাকালের স্মৃতি যেন মনে করিয়ে দেয় আদিকালের গৌরবের কথা। আপনি নাটোরের আনাচে কানাচে ঘুরলে পেয়ে যাবেন আদিকালের রাজ রাজাদের গল্পের মতো সাজানো একটি সুন্দর কল্পকাহিনী। যে কল্পকাহিনীর গল্পগুলো আপনাকে বিমোহিত করে রাখবে পুরোটা সময়। আপনি হারিয়ে যাবেন ভালো লাগার এক মহাকালের কিছু মুহূর্তে। সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল। পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন, তখন গল্পের তরে জোনাকের রঙে ঝিলিমিল। সব পাখি ঘরে আসে, সব নদী ফুরায় জীবনের সব লেনদেন। থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসিবার বনলতা সেন।